ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। যে যে ব্যক্তি হাসি শুনবে সে, আমি আরবিটা বলতেছি, আরবিটা আপনারা আমার মুখে মুখে বলেন। ইয়ার হামুকাল্লাহ, ইয়ার হামুকাল্লাহ, ইয়ার হামুকাল্লাহ। এটার অর্থটা বলে দিচ্ছি। আল্লাহ আপনার প্রতি দয়া করুন। অর্থটা আপনারা কয়েকবার পড়ে নেবেন। আমি আরবিটা আরো কয়েকবার বলবো যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন। ইয়ার হামুকাল্লাহ, ইয়ার হামুকাল্লাহ, ইয়ার হামুকাল্লাহ। আশা করি আপনারা ভালোভাবে শিখতে পারছেন। আপনারা যদি এরকম দোয়া আরবি শিখে মিস করতে না চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি একটাই শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। এখন আপনাদেরকে আমি দোয়া শিখাচ্ছি, কিছুদিন পর থেকে ইনশাল্লাহ আরবি শিখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।